হ্যালো এভরিওয়ান, আমি বেলার দিকে পড়াতে যাচ্ছিলাম। তো আকাশটা বেশ সুন্দর ছিল, মেঘলা মেঘলা ওয়েদার, একটু আগে বৃষ্টিও হয়ে গেছে। তারপর আমি পড়ানোটা কমপ্লিট করে বাড়ি চলে এলাম। বাড়িতে এসে লাঞ্চটা করে নিলাম। লাঞ্চে ছিল ভাত, শাক ভাজা আর এই বড়ার তরকারি, সিম্পল খাবার। তারপর দুপুরে ঘুমিয়ে পড়েছিলাম। তারপর বিকালবেলা উঠে এই যে ঠাম্মা বসে আছে দেখছো, ঠাম্মা চা খাচ্ছে, এখন চা বিস্কুট এটাই খাচ্ছে। তো আমি ভাবলাম আমারও খিদে খিদে পাচ্ছে, আমি একটু ফ্রিজটা খুললাম, ফ্রিজে কিছুই খুঁজে পেলাম না। দেখছি ওআরএসের প্যাকেট আছে, তো আর আপাতত তো কিছু খেলাম না ফ্রিজ থেকে নিয়ে, কিছুই ছিল না তেমন। তারপর মা লুচি করে রেখেছিল, তো একটা দুটো লুচি দেখে নিয়ে লুচি খেলাম একটা। তারপর একটু চা খেলাম। তারপর ওই সকালে বড়ার তরকারি হয়েছিল, তো ওই বড়াগুলো ভাজা ছিল, ওই বড়াগুলোই খেলাম একটু সস দিয়ে, বেশ ভালো লাগছিল। তারপর আমার সামনেই এক্সাম, তাই জন্য ঝটপট করে একটু পড়ে নিলাম। তারপর রাতে ডিনারটা করে নিয়ে ঘুমিয়ে পড়লাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পেজে দেখলে পেজটাকে ফলো করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা সকলে ভালো